আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আপনারা অনেকেই গার্মেন্টসের অরিজিনাল নিডেল সম্বন্ধে আপনাদের কোনো ধারণা নাই। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো অরিজিনাল নিডেল কিভাবে বুঝবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা প্যাকেট। এখন আমি যে প্যাকেটটিতে হাত দিলাম এটি হচ্ছে ডুপ্লিকেট প্যাকেট, আর বাম সাইডে যে প্যাকেটটি রাখা আছে এটা হচ্ছে অরিজিনাল প্যাকেট। অরিজিনাল প্যাকেট আর ডুপ্লিকেট বোঝার জন্য আমি কিছু আপনাদের ধারণা দিচ্ছি। দেখেন, আমার হাতের বাম সাইডে যে প্যাকেটটি আছে এটার রঙটা একটু লাল বেশি, আর ডান সাইডে যে প্যাকেটটি আছে এটার রঙটা দেখেন লাল একটু কম। ডান সাইডের প্যাকেটটা হচ্ছে ডুপ্লিকেট প্যাকেট, আর বাম সাইডের প্যাকেটটি হচ্ছে অরিজিনাল প্যাকেট। আপনারা যদি ডুপ্লিকেট নিডেল দিয়ে আপনারা আপনাদের গার্মেন্টস সেলাই করেন, সেক্ষেত্রে আপনাদের গার্মেন্টস নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। এই সংক্রান্ত বিষয় জানতে চাইলে ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।